আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই কিচেন। আজ আমি আপনাদেরকে দারুণ মজার খেজুর পিঠা তৈরি করে দেখাবো। তো আসুন দেখে নিই এর প্রস্তুত প্রণালী। পিঠা তৈরির জন্য প্রথমে এখানে আমি একটা প্লেটে 1.5 কাপ পরিমাণে ময়দা নিয়েছি। এখন আমি এর সাথে 1/4 টিস্পুন বেকিং পাউডার দিয়ে দিব। দিয়ে এখন ভালো করে একটু মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেছে, এখন আমি একটা সাইডে রেখে দিব। আমি একটা বল নিয়েছি, এখন আমি এতে 2 টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দিব। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে তেলও দিতে পারেন। এখন আমি এর সাথে 1.5 কাপ পরিমাণে চিনি দিয়ে দিব। চিনিটাকে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এখন 1/4 টিস্পুন লবণ দিয়ে দিব। এখন দিয়ে দিব আমি 2 টেবিল চামচ পরিমাণে লিকুইড দুধ। এখানে আমি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়েছি, এখন সেই ডিমটা দিয়ে দিব। এখন সব উপকরণকে আমি ভালো করে একটু ফেটিয়ে নিব। ফেটানো হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন ডিম এবং চিনি খুব ভালো মতো মিশে গেছে। এখন আমি এর সাথে ময়দা দিয়ে দিব। এখন সব একসাথে ভালো করে মেখে আমি পিঠার ডোটা তৈরি করে নেব। ডিমের সাইজ যদি বড় হয়ে থাকে তাহলে ময়দা হয়তো আরও একটু লাগতে পারে। প্রয়োজন বুঝে আপনারা আরও একটু ময়দা অ্যাড করে নেবেন। আমি বড় সাইজের ডিম নিয়েছিলাম, তাই আমার আরও একটু ময়দা লাগবে। এখানে আমি আরও 2 টেবিল চামচ পরিমাণে ময়দা নিয়েছি। ডোটা তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন এটা একদম শক্ত হয়নি আবার একদম নরমও হয়নি। এখন আমি ডো থেকে অল্প অল্প করে নিয়ে এভাবে ছোট ছোট লেচি কেটে নিব। এখন আমি আপনাদেরকে একটা খেজুর পিঠা তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি একটা এরকম প্লাস্টিকের ঝাঁজ নিয়েছি। এখন আমি এতে সামান্য একটু তেল লাগিয়ে নেব। এখন আমি কিছুটা ডোকে এভাবে নিয়ে চেপে চেপে পাতলা একটা গোল রুটির মতো তৈরি করে নিব। একটু চ্যাপটা করে করে পাতলা করে নিতে হবে, তাহলে পিঠাটা ভাজলে ভেতরে ভালো মতো ভাজা হবে, নইলে কাঁচা থেকে যাবে। এখন আমি এভাবে করে ফোল্ড করে নিব। আমার একটা পিঠা তৈরি হয়ে গেছে। এভাবে আমি বাকি সবগুলো খেজুর পিঠা তৈরি করে নিব। সবগুলো খেজুর পিঠা তৈরি হয়ে গেছে, এখন ভাজার পালা। চুলায় আমি একটা প্যানে তেল গরম হতে দিয়েছি। তেল গরম হয়েছে, এখন আমি পিঠাগুলো দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে পিঠাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। পিঠাগুলো ভাজা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়েছে। এখন আমি পিঠাগুলো তুলে ফেলবো, আর এভাবে আমি বাকি সবগুলো পিঠা ভেজে নিব।
তৈরি হয়ে গেছে দারুণ মজার খেজুর পিঠা। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আপনারা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।